লাইলি লাইলি আছে তো আমার চোখের সম্মুখে এসেছি এসো লাইলি এসো আমাকে ধরা দাও এসো আমার কাছে এসো লাইলি তোমাকে পাওয়ার জন্য আমার বুকটা খাকা করছে এসো লাইলি এসো আমার এই তাপিত হৃদয়ে এসে হৃদয়টাকে একটু শীতল করে দাও এসো এসো লাইলি এসো আমি যে তোমাকে ভালোবাসি ভালোবাসো আঞ্জুমান আমাকে ভালোবাসি আর আমি ভালোবাসি ওই লাইলি পিয়ারিকে শোনো আঞ্জুমান তুমি কখনোই কোনোদিন আমাকে পাবে না আমি শুধু একটা নারীকেই ভালোবাসি সে হচ্ছে আমার প্রাণের লাইলি লাইলির মাঝে এমন কি আছে যা আমার মাঝে নেই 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 লাইলির মাঝে যা আছে তা তোমার কাছে নেই লাইলির টানা টানা চোখ আমাকে পাগল করে তুলে দিয়ে পাগল করে তুলেছে লাইলিকে আমি যতক্ষণ না পাব ততক্ষণ আমার শান্তি নেই আমি লাইলিকে শাদি করব আমার আমার বিবি বাড়াবো লাইলিকে তোমাকে নয় আঞ্জুমান তোমাকে নয় যাও যাও আঞ্জুমান তুমি আমার রংমহল থেকে চলে যাও বেশ তাই যাচ্ছি আমার ভালোবাসা যদি সত্যি হয় আর একদিন না একদিন আপনাকে আমার কাছে আসতেই হবে ভালোবাসা মহব্বত মহব্বত প্যার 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 ভালোবাসা মহব্বত মহব্বত মানুষকে মানুষ থেকে বানায় জানোয়ার আর জানোয়ার জানোয়ার ব্যস্তকে বানায় দু আমি চাই আমি চাই লিলিকে আমি তো বলেছি আপনি লাইলিকে সুন্দর করে বিয়ে করবেন আমি বসতে আসিনি আমি এসেছি আমার একমাত্র মেয়ে লাইলিকে তোমার হাতে তেলে তুলে দেওয়ার জন্য এই আপনার মেহেরবানি মামু জান শশীরা পাগল মামু হ্যাঁ আমি জানি লাইলিকে তুমি মনে প্রাণে ভালোবাসো তাই আমি মনস্থির করেছি আমার একমাত্র কন্যা লাইলিকে তোমার হাতে তুলে দিয়ে আমি অবসর নিতে চাই আপনি আমার পিতৃত্ব এসো মা লাইলি আপনি আব্বা সালাম করেন আব্বা আব্বা শুনো ইলিয়াসা তুমি শুধু আমার জামাতাও নয় তুমি হচ্ছ আমার একমাত্র ভাগ্নে আজ থেকে তোমার হাতে আমি আমার একমাত্র মেয়ে লাইলিকে তুলে দিলাম আজ থেকে তুমি দেখাশোনা করবে ঠিক আছে মামুজান আমি এখন আসি ঠিক আছে মামুজান ঠিক আছে বান্দা ভাবি আছে আমার মনোবাসনা পূর্ণ হয়েছে ভাবি ভাবি লাইলি প্যারি আমার বিবি হয়েছে আমার ভাবি আপনার মা যাদব না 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 আমার আমার মা শোন বান্দা আর বিলম্ব না করে এই মুহূর্তে লাইলিকে নিয়ে আমি যাব আমার মহলে তারপর আমার শাহি মহলটা ফুলে ফুলে সাজিয়ে দিয়ে ফুলের সুগন্ধির মাঝে লাইলি পিয়ারিকে নিয়ে হবে আমার ফুল সজ্জা না কেন না কেন আমি কখনো তোমাকে স্বামী বলে মানবো না কেন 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 আমি তোমাকে ঘৃণা করি ঘৃণা করো তোমার ওই ঘৃণাকেও আমি ভালোবাসি ভাবি স্বামী বলে নামালেন আব্বা কয়ে ডাকেন শোন শোন এই মুহূর্তে তুই আমাদের যাবার পথ পরিষ্কার কর আমি লাইলিকে নিয়ে
পালকিতে চড়ে সোয়ার হয়ে নিয়ে যাব কে আমার শাহী মহলে। কি বললেন বাবু? কি বললি? পালকিতে চড়ে সোয়ার হয়ে যাবে। আমি রেডি রেডি রেডি। এই পালকি রেডি, এই পালকি রেডি। তুই সব কিছু প্রস্তুত কর, যা। শোনা লাইলি, এখানে আর এক মুহূর্ত নয়, চলো এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে যাব। মানে আর এক মুহূর্ত নয়, চলো লাইলি, চলো চলো। তোমাকে একটা কথা বলি। বলো। তোমার যে বাসনা সেই বাসনা তোমার কখনো পূর্ণ হবে না। আমি জোর করে পূরণ করে নেব। না, আমি জেদ্দার ইলিয়াস শাহ আজ পর্যন্ত যা চেয়েছি তা আমি পেয়েছি। তোমার মতো এই ফুল, এই ফুলের সুগন্ধি না নেওয়া পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই। স্বেচ্ছায় যদি তুমি আমাকে ধরা দাও তবে ভালো, আর যদি না দাও তাহলে জোর করে চলে এসো, এসো এসো।